লাচেন। আজকে আমার ডে 3। এখন সময় বাজে ভোর 5টা। আমি ফুল রেডি, ভেতরে উইন্টার জ্যাকেট পরেছি, বাইরে তো জ্যাকেট রয়েছে, আর এরপরে রেন কভারটাও পরবো। তো এত কিছু পরেছি কারণ এখানে প্রচুর ঠান্ডা। এখন আমরা বেরোচ্ছি গুরুদংমারের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা বললাম কারণ আমার সঙ্গে আরও দুজন অ্যাড হয়েছে যারা কিনা এই হোটেলে আছে, আর ওদের বাড়িও বহরমপুরে। তো ভালোই হলো, একসাথে যাবো সবাই। প্রচুর বৃষ্টিও হচ্ছে, তো সেই জন্য একটু রিস্কি লাগছে। এই মুহূর্তে আমি এখন বেরোবো। আমার লাগেজ সব নিচ্ছি না, যা শুধু ট্যাঙ্ক ব্যাগটা নেবো, আর যে টেল ব্যাগটা রয়েছে ওটা আমি এদের রিসেপশনে রেখে যাবো, কারণ দেড়টার মধ্যে ফিরে আসতে পারবো না প্রবলি। বাইরে গিয়ে আগে বাইকটা কোল্ড স্টার্ট করি আর পেট্রোলটা ভরি, আর কি এখন নিয়ে বেরিয়ে বুকপাট করে। চলো, দেখা হচ্ছে রাস্তায়। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তো এই মুহূর্তে আমি মোটো ব্লগ করতে পারবো না। আমি নর্মাল ভিডিও করবো, সেগুলো নিয়ে হয়তো ভয়েস ওভার দিয়ে দেবো। তো প্রথম কিছুটা তোমরা ভয়েস ওভার শুনবে, তারপর থেকে নর্মাল ব্লগ হবেই। তো এই লাচেন থেকে বেরোচ্ছি, বৃষ্টি প্রচুর হচ্ছে। লাচেন থেকে যেহেতু বেরোতে একটু লেট হয়ে গেল, তো এখন লাচেন থেকে প্রচুর তোমার বাইক কার বেরোচ্ছে। তো আমি তোমাদেরকে রেকমেন্ড করব যে যতটা আগে সম্ভব, বিশেষ করে যদি 5টা থেকে 5:30টার মধ্যে বেরোতে পারো তাহলে খুব ভালো, তাহলে একটু জ্যামটা কম পাবে। বারে ক্যামেরার লেন্সে তোমার ওই ফগ জমে যাচ্ছে, যার জন্য একটু ক্লিয়ার করতে হচ্ছে। লাচেনে মূলত তোমার যেটা দেখলাম হাইট এখানটাও বেশ, তো প্রচুর ঠান্ডা রয়েছে এই মুহূর্তে। আর এই যে ওয়াটার ক্রসিংগুলো দেখছো তোমরা, এগুলোকে খুব সাবধানে ক্রস করতে হবে। লাচেন থেকে গুরুদংমারের দূরত্ব মোটামুটি 66 কিলোমিটার। আর তোমার দুটো চেকপোস্ট পড়বে, একটা হচ্ছে তোমার থাঙ্গু চেকপোস্ট, আর একটা হচ্ছে ক্যাফে 15,000। তো যাই, আমরা এগিয়ে যাই। আমাদের টার্গেট এখন মূলত থাঙ্গু। তো রাস্তার কন্ডিশনটা দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন জানি না কতদূর যেতে পারবো, আই হোপ যে আমি কমপ্লিট করে আসতে পারবো, এখন দেখা যাক। তো চলো, আর এই বৃষ্টির মধ্যে আমি তো আর তোমাকে বলবো না যে কিছু সিনেম্যাটিক এনজয় করো, কারণ ওই সিনেম্যাটিক শট নেওয়ার মতো পরিস্থিতিতে আমি নেই। আমি একটু দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আর উপরে ওঠা সম্ভব নয়, কারণ রাস্তা ব্লকেজ হয়ে গেছে, বৃষ্টি আর তুষারপাতে রাস্তা ব্লক। পুলিশ আর এগোতে দিচ্ছে না, তো আমাদেরকে এখান থেকেই ব্যাক করতে হবে। তো খুবই ডিসঅ্যাপয়েন্টেড লাগছে, বাড়ি থেকে এত দূর এসে প্রায় 3 দিন রাইড করার পরে ফাইনালি আমি ডেস্টিনেশনে পৌঁছতে পারলাম না। তো যাই হোক, পরিস্থিতির সঙ্গে তাল মেলাতে হবে, বেশি তাড়াহুড়ো করলে তো হবে না। যাই হোক, পরে আবার আসবো, তখন একটু ভালো ওয়েদারে আসবো, আর চেষ্টা করবো পুরোটাই কভার করতে। এখন এখান থেকে লাচেন ফিরে যাই, হোটেলে গিয়ে লাঞ্চটা সেরে আমি মাঙ্গান চলে যাব। আর আমি বুঝতে পারছি যে বৃষ্টি কমবে না, আজ কমবে না, কালও কমবে না, পরশু কমবে না। তো এই বৃষ্টির মধ্যে রাইড করতে হবে। তো আর কি, চলো চলে যাই আপাতত লাচেন, তারপর মাঙ্গান। আমি নেক্সট ভিডিওটা করব শিলিগুড়ি টু বহরমপুর, তারপর আর এর মধ্যে আর ভিডিও করছি না, কারণ এই বৃষ্টির মধ্যে ভিডিও করা খুবই রিস্কি, আর আমি সেটা চাইছি না এই মুহূর্তে। সেফলি বাড়ি পৌঁছানোটাই আমার কাছে এখন একটা চ্যালেঞ্জ। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আনফর্চুনেটলি যেটার জন্য ভিডিওটা করলাম সেটা হলো না। আশা করছি তোমরা একটু বুঝবে ব্যাপারটা আর আমার সাথ দেবে। চলো, বাই, দেখা হবে পরের ভিডিওতে।